বেকু দেখালো এই বাসিরে আল্লাহ ফিরে বলি কেন তো দিস কম দাম হলে কে সবাই ব্যবহার করে আর আমরা ব্যবহার করি দামি বলি এইবার না খারাপ এই খালি কামড় দিতে লাগে দাঁত নষ্ট করে লাগে খোলা কোনো আছে নাকি না ওর বোধ ফিন ছোটা লাগবে কান দিলে ফিন ছোটা খারো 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 হলে আরে কান লাগলে ভেঙে যাবে সুন্দর গাড়ি বেকু গাড়ি কি গাড়ি বেকু তোমার পছন্দ বেকু খালি বেকু বেকু হর গাড়ি বেকু গাড়ি আমার বেকু গাড়ি বেকু কয়দিন থাকবো এটা? কদিন থাকবো আজকের দিন গেলে বোঝা যাবে কদিন থাকবো 2-3 দিন থাকবো আর কি